উড়ি বাবারি কি অবস্থা। হ্যালো বন্ধুরা, চলে এসেছি দুটো তার কাটা মাল নিয়ে। এই তার কাটা মাল দুটোর অবস্থা দেখুন। এরা গুহাতে কি কি রাখে দেখুন। বড় বড়দের বড় বড় গুহা সব। একজনের বড় গুহা আর একজনের ছোট গুহা। এরা গুহাতে কি দেয় দেখুন। যদি গুহাতে এই জিনিসটা বার করুন। দেন দেন দেন। হ্যাঁ ওই যে দাদা বের করে দিচ্ছে। বাহ হেভি জিনিস। বৌদি দেখেছেন বড় গুহা। কন্ট্রোল বৌদি হাতা খন্তি চামচ যা আছে ওখানে ঢুকিয়ে রেখি দেখি। যেখানে সেখানে পড়ে আমার নষ্ট হচ্ছে সব, জং ধরে যাবে। বৌদি দেন ওখানে ঢুকিয়ে দিই সব। হাতা খন্তি চামচ হাঁড়ি কুড়ি সব ঢুকে যাবে। হ্যাঁ হারামি হো বেটা। সেকেন্ড সেকেন্ড যা তা ঢুকিয়ে দেয়। হ্যাঁ মানে গুহা হয়ে গেছে, গুহা বড় গুহা হয়ে গেছে। ওখানে যা ইচ্ছা তাই পারতে ঢুকাচ্ছে, যা ইচ্ছা তাই করছে। মানুষের নেই কি রে এরা। হ্যাঁ ছেলেদের বান্টু সোনাগুলো কোথায় যাবে? বড় বড় গুহা করে দিলে বৌদি শুধু বড় বড় গুহা তৈরি করছে। আটা বৌদি অবস্থা দেখো। বৌদি কি করবে তো কি বৌদি দেখি কি দেখি দেখি দেখি। ও লিপস্টিক। ও বৌদি লিপস্টিক কি করবে? और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है। উড়ি বাবারি কি অবস্থা। ভয় পেয়ে যাবো তো। লিফটিং নিয়ে কোথায় ঢুকাচ্ছে রে বাবা। একজন এটা ঢুকাচ্ছে একজন ওটা ঢুকাচ্ছে, ভয় পেয়ে যাবো। আমার যেখানে সেখানে ঢুকিয়ে নেবে মনে হয়। এটা গজব বেজতি। একজন লিপস্টিক ঢুকাচ্ছে, কি সব বার করছে কি জান। আরে বৌদি দাদার ওইটা কোথায় নাও তাহলে। এখানে লিপস্টিক নিয়ে থাকো তাহলে দাদার ওইটা কোথায় নাও মুখে। যেখানে সেখানে যা তা ঢুকিয়ে সব শেষ করে দিল। আমরা আসছি, আমি দেখবো না এসব।